কয়েকটি বায়ুমণ্ডলীয় বিপর্যয় সম্পর্কে জেনে নেব। এগুলি হলো তুষারঝড় বা ব্লিজার্ড, শিলাবৃষ্টি বা হেইল স্টর্ম, মেঘভাঙা বৃষ্টি বা ক্লাউড বার্স্ট। প্রথমে আমরা জানব তুষারঝড় বা ব্লিজার্ড সম্পর্কে। হিমশীতল তুন্দ্রা অঞ্চলে শীতকালে তুষারকণা সহ যে প্রবল অতিশীতল বায়ুপ্রবাহ ঘটে তাকে ব্লিজার্ড বলে। এই ব্লিজার্ড মূলত উচ্চ অক্ষাংশে দেখা যায়। পৃথিবীর যে সমস্ত দেশে ব্লিজার্ড বা তুষারঝড় লক্ষ্য করা যায় সেই সমস্ত দেশগুলি হল রাশিয়া, কানাডা, আলাস্কা, নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড ইত্যাদি। কয়েকটি ব্লিজার্ড বা তুষারঝড়ের উদাহরণ: 1972 সালে ইরানে তুষারঝড়ে 4,000 মানুষ মারা যায়। 2014 সালে কানাডা যুক্তরাষ্ট্রে তুষারঝড়ে ব্যাপক ক্ষতি হয়। তুষারঝড় বা ব্লিজার্ডের কারণ কি? শীতকালে হিমশীতল অঞ্চলে শক্তিশালী উচ্চচাপ কেন্দ্র তথা প্রবল প্রতীপ ঘূর্ণবাতে -50 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় অঞ্চলটি থেকে চারিদিকে বিক্ষিপ্ত হয়। ফলে বায়ুমণ্ডলে জলীয় বাষ্প তুষারকণায় পরিণত হয়ে শীতল ঝড়ের সঙ্গে বাহিত হয়ে তুষার ঝড়ে পরিণত হয়। এরপরে জানব শিলাবৃষ্টি সম্পর্কে। কিউমিলো নিম্বাস মেঘ থেকে বৃষ্টির সঙ্গে বরফের টুকরো ভূপৃষ্ঠে আছড়ে পড়লে তাকে শিলাবৃষ্টি বলে। পশ্চিমবঙ্গে কালবৈশাখীর সময় শিলাবৃষ্টি হয়ে থাকে। এর প্রভাবে ফসলের ব্যাপক ক্ষতি হয়। অস্ট্রেলিয়ার সিডনি শহরে শিলাবৃষ্টির প্রকোপ সবচেয়ে বেশি হওয়াতে এই সিডনি শহরকে বিশ্বের শিলাবৃষ্টির রাজধানী বলা হয়। মেঘভাঙ্গা বৃষ্টি। কিউমিলো নিম্বাস মেঘে দ্রুত ঘনীভবনের ফলে হঠাৎ অল্প সময়ের মধ্যে প্রবল বর্ষণকে মেঘভাঙ্গা বৃষ্টি বলে। পার্বত্য অঞ্চলে এই বিপর্যয় ঘটে থাকে। এর ফলে ব্যাপক ভূমিধস, কর্দম প্রবাহ ও হরপাবান ঘটে। মেঘভাঙ্গা বৃষ্টিতে 2010 সালে লাদাখে 255 জন ও 2013 সালে উত্তরাখণ্ডের কেদারনাথে 5,700 জনের মৃত্যু ঘটে।